আজি হতে শত বর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি, কৌতূহল ভরে আজি হতে শত বর্ষ পরে। আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ, আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে, আজি হতে শত বর্ষ পরে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী, ভেবে দেখো মনে একদিন শত বর্ষ আগে। চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি, নিখিলের মর্মে আসি লাগে। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর, উড়ায়ে চঞ্চল পাখা পুষ্প রেণু দগ্ধ মাখা দক্ষিণ সমীর। সহসা আসিয়া তরা রাঙায়ে দিয়েছে ধরা যৌবনেরও রাগে, তোমাদের শতবর্ষ আগে। সেদিন নূতলা প্রাণে হৃদয়ে মগ্ন গানে কবি একা জাগে, কত কত পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে, একদিন শতবর্ষ আগে। আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায়ে দিলাম তাঁর করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ বেতার সিলেটের রবীন্দ্র প্রয়াণ দিবস উপলক্ষে বিশেষ আবৃত্তি অনুষ্ঠান হৃদয় যমুনা শোনার জন্য। আপনাদের সাথে আছি আমি সৈয়দ সাইমুম আঞ্জুম ইভান। শ্রোতা বন্ধুরা, বাংলা সাহিত্যের সবচেয়ে উজ্জ্বলতম যে নক্ষত্র তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ সাহিত্যের প্রতিটি শাখায় তার পত্রপল্লব পুষ্পে মঞ্জুরিত করে আমাদেরকে সিক্ত করেছেন, আমাদেরকে নন্দিত করেছেন। শ্রোতা বন্ধুরা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রয়াণ দিবসে আমরা তাঁর আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। শ্রোতা বন্ধুরা, আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি কবিতার আবৃত্তি শুনব। আমাদের এই আয়োজনে আছেন এই প্রজন্মের কয়েকজন আবৃত্তি শিল্পী, আছেন দিলরুবা শাহনাজ পুতুল, ফাহমিদা সুলতানা সূচি, ফাহিমা ইয়াসমিন এবং সুস্মিতা রায় কান্তা। আমরা তাদের কাছ থেকে রবীন্দ্র কবিতার আবৃত্তি শুনব। শ্রোতা বন্ধুরা, তাহলে আসুন শুরু করা যাক আজকের আবৃত্তি অনুষ্ঠান হৃদয় যমুনা। প্রথমেই আবৃত্তি শুনব দিলরুবা শাহনাজ পুতুলের কণ্ঠে। তিনি আবৃত্তি করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিখ্যাত একটি কবিতা সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খোরো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আখা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাতে বেলা। এপারিতে ছোট ক্ষেত আমি একলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি ওহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়, ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি ওহারে।
ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কোলেতে এসে। যেও যেতা যেতে চাও, যারে খুশি তারে লও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যাও যত লও তত তরি পরে, আরও আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লও করুণা করে, ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পরি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম দিলরুবা শাহনাজ পুতুলের কণ্ঠে সোনার তরি কবিতাটির আবৃত্তি। রবীন্দ্রনাথ যেমনটি কবিতায়, তেমনটি গানে, তেমনটি গল্পে, তেমনটি প্রবন্ধে, তেমনটি চিত্রকলায় তার বিশাল প্রভাব বিস্তার করে গেছেন এবং বাঙালির মানসপটে রবীন্দ্রনাথ হয়ে উঠেছেন কবিগুরু। আজ প্রতিটি বাঙালি রবীন্দ্রনাথকে স্মরণ করেই তার প্রতিটি প্রভাত শুরু করেন। আমাদের এবারের আবৃত্তি শিল্পী ফাহমিদা সুলতানা সূচি। আমরা তার কণ্ঠে শুনব সুপ্রভাত কবিতাটির আবৃত্তি। রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি। রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি, তন্দ্রা জরিমা মাজিয়া। এমন সময় ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া। বাজেরে গরজি বাজেরে, দগ্ধ মেঘেরে রন্ধ্রে রন্ধ্রে, দীপ্ত গগন মাঝেরে। চমকি জাগিয়া পূর্ব ভুবন, রক্ত বদন লাজেরে। ভৈরব তুমি কি বেশে এসেছ, ললাটে ফুঁসিছে নাগিনী। রুদ্র বীণায় এই কি বাজিল, সুপ্রভাতের রাগিনী। মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে। বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া। তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ছড়িছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমার শ্মশানে কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠেছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করেছে নৃত্য প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না লুকায়ে। যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়। ঘুমায় না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া তেহরে। ওরে দিন প্রাণ কি মোহের লাগি, রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই। নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শুনছিলাম ফাহমিদা সুলতানা সূচির কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সুপ্রভাতের আবৃত্তি। শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এর প্রতিটি অক্ষরে মিশে আছেন রবীন্দ্রনাথ। প্রতিটি বাঙালির মননে মিশে আছেন রবীন্দ্রনাথ। প্রতিটি বাঙালির প্রেমে, বিরহে, বেদনায় কিংবা বিদ্রোহে মিশে আছেন রবীন্দ্রনাথ। আমাদের এবারের আবৃত্তি শিল্পী ফাহিমা ইয়াসমিন, তিনি আবৃত্তি করছেন রবীন্দ্রনাথের আরও একটি বিখ্যাত কবিতা তোমার সৃষ্টির পথ। আসুন তাহলে শুনে আসা যাক কবিতাটির আবৃত্তি। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করে, বিচিত্র ছলনা জালে। হে ছলনাময়ী, মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে। সরল জীবনে এই প্রবঞ্চনা দিয়েই মহত্বেরে করেছ চিহ্নিত। তার তরে
রাখুনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ। সহজ বিশ্বাসে সে যে করে তাকে চিরসমুজ্জ্বল। বাহিরে কুটিল হোক, অন্তরে সে ঋজু। এই নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত। সত্যের যে পায়, আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে। শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম ফাহিমা ইয়াসমিনের কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা তোমার সৃষ্টির পথ। আমাদের শেষ আবৃত্তি শিল্পী সুস্মিতা রায় কান্তা। রবীন্দ্রনাথের চলে যাওয়া বাংলা সাহিত্যে এক অপূরণীয় ক্ষতি, কিন্তু যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। বিশ্ব বাঙালিকে কাঁদিয়ে এই শ্রাবণের বর্ষণ ধারায় মিশে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। বাঙালি সাহিত্যের এই উজ্জ্বলতম নক্ষত্র সেদিন ঢাকা পড়েছিল ঘন মেঘের আড়ালে। তাই বৃষ্টি, শ্রাবণ আর রবীন্দ্রনাথ সব কিছু এক সূত্রে গাঁথা। আমাদের আবৃত্তি শিল্পী সুস্মিতা রায় কান্তার কণ্ঠে শুনব রবীন্দ্রনাথের কবিতা মৃত্যুর পরে। আজি কি হয়েছে শান্তি, জীবনের ভুলে ভ্রান্তি সব গেছে চুকে, সব গেছে চুকে। রাত্রি দিন ধুক ধুকে তরঙ্গিত দুঃখ শোকে থামিয়াছে বুকে। যত কিছু ভালো মন্দ, যত কিছু দ্বিধা দ্বন্দ্ব, কিছু আর নাই। বলো শান্তি, বলো শান্তি, দেহ সাথে সব ক্লান্তি হয়ে যাক ছাই। গুঞ্জরি করুক তান, ধীরে ধীরে করো গান, বসে শিয়রে। যদি কোথা থাকে লেশ, জীবনের স্বপ্নের শেষ, তাও যাক মোরে। তুলিয়া অঞ্চলে খানি, মুখ পরে দাও টানি, ঢেকে দাও দেহ। করুণ মরণ যথা ঢাকিয়াছে সব ব্যথা, সকল সন্দেহ। বিশ্বের আলোক যত দিক বিদিকে অবিরত যাইতেছে বয়ে, শুধু ওই আঁখি পরে নামে তাহা স্নেহ ভরে অন্ধকার হয়ে। জগতের তন্ত্রী রাজি, দিনে উচ্চে উঠে বাজি, রাত্রে চুপে চুপে। সে শব্দ তাহারে পরে চুম্বনের মতো পড়ে নীরবতা রূপে। মিছে আনিয়াছ আজি বসন্ত কুসুম রাজি দিতে উপহার। নীরবে আকুল চোখে ফেলিতেছ বৃথা শোকে নয়নাশ্রুধার। ছিলে যারা রোষ ভরে, বৃথা এতদিন পরে করিছ মার্জনা। অসীমে নিস্তব্ধ দেশে চিররাত্রি পেয়েছে সে অনন্ত সান্ত্বনা। গিয়েছে কে আছে বসে, জাগিল কি ঘুমালো সে, কে দিবে উত্তর? পৃথিবীর শ্রান্তি তারে ত্যাজিল কি একেবারে জীবনের জ্বর? এখন কি দুঃখে সুখে কর্মপথ অভিমুখে চলেছে আবার? অস্তিত্বের চক্রতলে একবারে বাঁধা পোলে পাই কি নিস্তার? বসিয়া আপনে দাঁড়িয়ে ভালো মন্দ বলো তারে, যাহা ইচ্ছা তাই। অনন্ত জন্ম মাঝে গেছে সে অনন্ত কাজে, সে আর সে নাই। আর পরিচিত মুখে তোমাদের দুঃখে সুখে হাসিবে না ফিরে। তবে তার কথা থাক,
যা হবার তাই হোক, ঘুচে যাক সর্বশোক সর্বমরিচিকা, নিবে যাক চিরদিন পরিশ্রান্ত পরীক্ষীণ মর্ত জন্ম শিখা। সব তর্ক হোক শেষ, সব রাগ সব দেশ, সকল বালাই বল শান্তি, বল শান্তি। দেহ সাথে সব ক্লান্তি পুরে হোক ছাই। শ্রোতা বন্ধুরা, শুনছিলেন সুস্মিতা রায় কান্তার কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পরে কবিতাটির আবৃত্তি। শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, প্রতিটি ছন্দে মিশে আছেন রবীন্দ্রনাথ। প্রতিটি বাঙালির মনে মননে মগজে মিশে আছেন রবীন্দ্রনাথ। কায় মনে বাঙালি হতে হলে বিশ্ব বাঙালি হতে হবে, বিশ্ব কবিকে হৃদয়ে ধারণ করতে হবে। তাই তো রবীন্দ্রনাথ দিয়ে আমাদের শৈশব শুরু হয়, রবীন্দ্রনাথ দিয়েই শেষ বয়সে এসে আমরা জীবনকে উপলব্ধি করতে পারি। শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। বিশ্বকবি রবীন্দ্রনাথের প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে শেষ কবিতা অনন্ত প্রেমের আবৃত্তি দিয়ে আজকের অনুষ্ঠানের যবনিকা পাত করব। সবাই ভালো থাকুন, শুদ্ধ থাকুন, থাকুন রবীন্দ্র প্রেমে উদ্ভাসিত। আরও একবার সবাইকে শুভেচ্ছা। তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার। কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা। অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করে আছি খেলা কোটি প্রেমিকের মাঝে। বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথে।